আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব খুব ভালো আছেন। কাশ্মীর বেঙ্গল কিচেনে আপনারা সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একদম গাছের কামরানা। আমি এই কামরানাটা আপনাদেরকে চাটনি করে দেখাবো। এর জন্য আমি কামরানা প্রথমে পেড়ে নেব গাছ থেকে। কত সুন্দর হয়ে আছে দেখুন বন্ধুরা, কামরানা একদম পেকে। ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে কামরানা গাছ থেকে একদম টাটকা ফ্রেশ কামরানা হয়ে আছে দেখুন, এই পেকে গিয়েছে। আমি এটাকে তুলে নিচ্ছি। নিচে আর কামরানা নেই, আমি গাছ থেকে এই জালতি বাড়ির সাহায্যে আমি কামরানা এইভাবে পেড়ে নিচ্ছি দেখুন। আমি কামরানা চাটনির জন্য চারটে এরকম ফ্রেশ একদম কামরানা পেড়ে নিয়েছি। আমি চারটে কামরানা নিয়ে নিয়েছি, এগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলো আমি কেটে নেব এবারে। আমি কামরানাগুলো এরকম পিছনটা আর মুখগুলো এরকম ফেলে দেব। আর লম্বা এই যে ডাঁটা মতো আছে এটাকেও কেটে ফেলে দিতে হয়, এগুলো শক্ত হয়। এইভাবে ডাঁটাগুলো ফেলে দিলাম। দেওয়ার পরে কামরানাটাকে আমি এইভাবে পিস পিস করে আমি চাটনিটা আপনাদেরকে করে দেখাবো। এই চাটনিটা খেতে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। এইভাবে আমি সব কেটে নেব। আমি আরও একটা কামরানা কেটে নিচ্ছি ওই একইভাবে। এরকম পাকা কামরানা একটু নিয়ে নিলে টকটা কম হয়, চিনিটাও কম লাগে। এর মধ্যেই আমি একটা গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি সামান্য একটু সরিষার তেল দিলাম। আমি সরিষার তেলে চাটনিটা করে দেখাবো আপনাদেরকে। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটাকে আমি একটু ভেজে নেব। আমি ওই তেলের মধ্যে 1 কাপ মতো প্রথমে চিনি দিয়ে চিনিটাকে একটু ভেজে ক্যারামেল তৈরি করে নেব, যাতে চাটনিটা কালার আসে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা 5 ফোড়ন, দিয়ে দিলাম খানিকটা কালো সর্ষে। দেখুন কতটা ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি কেটে রাখা কামরানাগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। চিনি দিয়ে এত সুন্দর কালার করে চাটনিটা করে নেওয়া যায়। এবারে আমি কড়াইয়ের মধ্যে খানিকটা পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি এতটাই পানি দিয়েছি। আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আপনারা টেস্ট মতো দিয়ে দেবেন। দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, টক ঝাল মিষ্টি আচারের জন্য। আমি এটাকে টক ঝাল মিষ্টি আচার করব। এইভাবে আমি পানিটা সিদ্ধ করে পানিটা একদম কমিয়ে নেব সিদ্ধ করে। আমি 10 মিনিট হাই ফ্লেমে আচারটাকে জাল করে নিয়েছি, একদম রসটা শুকিয়ে গিয়েছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম আরও 50 গ্রাম মতো চিনি। আগেও আমি 1 কাপ দিয়েছি, এখনও আরও 50 গ্রাম দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে আমি চাটনিটাকে করে নেব। চাটনিটা মোটামুটি রেডি হয়ে এসছে। এই রসটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার কামরাঙা টক ঝাল মিষ্টি একদম আচার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে আচারটাকে তুলে নিচ্ছি একটা সার্ভিং বোলের মধ্যে। দেখুন কত সুন্দর চাটনিটা বা আচার হয়েছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যারা নতুন আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার রান্নার নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে তাদের কাছে চলে যায়। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।